Hey, what is up guys, it's Yobik and welcome to my channel and welcome to another video. আজকের ভিডিওতে আমরা আমাদের একটা নতুন একটা সেটআপ বাই করেছি, সেটি হচ্ছে মাইক্রোফোনের সেটআপ। সো এই সেটআপের মধ্যে কি কি আছে সেটা আজকে আমরা আনবক্সিং করব। সো আমরা বাই করেছি একটি পাওয়ার প্যাকের BM800 মাইক্রোফোন, সেটি হচ্ছে এই মাইক্রোফোনটি। সো এই মাইক্রোফোনটির সাথে আমরা আরও কিছু জিনিস বাই করেছি যেগুলো এই মাইক্রোফোনটিকে সেট করতে গেলে লাগবে। আমাদের এই বুম স্ট্যান্ড অর্থাৎ WR35 রাইটের তরফ থেকে আসা এই বুম স্ট্যান্ডটি। এছাড়াও আমাদের স্মার্টফোন বা ল্যাপটপে কানেক্ট করার জন্য যেটি আমাদের লাগবে সেটি হচ্ছে একটি সাউন্ড কার্ড। এছাড়াও আমরা আমাদের সাউন্ড কার্ডটিকে স্মার্টফোনের সাথে কানেক্ট করতে গেলে আমাদের লাগবে একটি OTG কেবল। সো আমরা এই OTG কেবল বাই করেছি। তো এই প্রোডাক্টগুলি তোমরা যদি বাই করতে চাও তার বেস্ট বাই লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, তোমরা চাইলে ওখান থেকে চেক আউট করতে পারো। সো আমরা এখন আমাদের এই প্রোডাক্টগুলিকে আনবক্সিং করে নেবো। সো উইদাউট ওয়েস্টিং নো মোর টাইম, লেটস গেট স্ট্রেট টু দ্য ভিডিও। সো এটা হচ্ছে আমাদের পাওয়ার প্যাক BM800 বক্সটি। তো ফার্স্ট অফ অল আমরা বক্সটিকে ওপেন করার সাথে সাথে আমরা এখানে একটি পেয়ে যাচ্ছি ইউজার গাইড। সেই ইউজার গাইডের মধ্যে বিশেষ কিছু ডিটেলস দেওয়া আছে, মাইকটির ফ্রিকোয়েন্সি কত এবং মাইকটির মধ্যে কত কি পাওয়ার নেয় সেগুলো এখানে সব লেখা আছে। সো এটাকে পাশে রাখবো। এবার আমরা পেয়ে যাচ্ছি মেন আইটেমগুলি। সো প্রথমেই আমরা পেয়ে যাচ্ছি একটি শক মাউন্ট। তো শক মাউন্টকে বুম স্ট্যান্ডের মধ্যে যখন আমরা ফিক্স করব তখন এটা আমরা ইউজ করব। সো এরপর আমরা পেয়ে যাচ্ছি একটি উইন্ড স্ক্রিন বা উইন্ড ফিল্টার যেটাকে বলা হয়। সো এটাকে তো আমরা মাইকের মধ্যে লাগালে আমাদের মাইক্রোফোনটির মধ্যে যখন আমরা ইনপুট করব তখন এই মাইক্রোফোনের মধ্যে যে উইন্ডের যে নয়েজটি থাকে সেটি এখান থেকে পুরোপুরি রিমুভ হয়ে যায়। এরপর আমরা পেয়ে যাচ্ছি একটি কেবল। এবার আমরা পেয়ে যাচ্ছি আমাদের মেন আইটেম যেটি হচ্ছে BM800 মাইক্রোফোনটি। সো BM800 মাইক্রোফোনটি অনেকটা এরকম দেখতে, এখানে পাওয়ার প্যাক কোম্পানির লোগোটি দেওয়া আছে, এছাড়াও নিচেতে লেখা আছে BM800। সো নামের লোগোটির ওপরেই আমাদের ভয়েস রেকর্ড করার জন্য আমাদের এই মেন মাইক্রোফোনটি রয়েছে। যদি আমরা ব্যাক সাইড থেকে সাউন্ড করি তাহলে আমাদের সাউন্ডটি প্রপারলি রেকর্ড হবে না, কেননা ব্যাক সাইডে মাইক্রোফোনে সাউন্ড ক্যাপচার করার কোনো অপশান নেই। শুধুমাত্র আমরা দেখতে পাচ্ছি গ্রিলের ভেতরে অংশটি রয়েছে, এই অংশটির মধ্যে আমাদের ভয়েসটি রেকর্ড হয়। এরপর আমাদের সেকেন্ড যে আইটেমটি লাগবে সেটি হচ্ছে আমাদের WR35 নামে একটি বুম স্ট্যান্ড, যেটি আমাদের টেবিলের উপরে লাগালে আমাদের মাইক্রোফোনটি আমরা স্ট্যান্ড করতে পারবো। সো বুম স্ট্যান্ডে আমরা আনবক্স করে নেব। বক্সটি ওপেন করার সাথে সাথেই আমাদের কিছু জিনিস যেগুলো আমরা প্রথমেই পেয়ে যাচ্ছি। সো প্রথমে যেগুলি রয়েছে সেগুলো আমি বার করে নিই। তো এই দুটো আমরা প্রথমেই পেয়ে গেলাম। এটি হচ্ছে আমাদের টেবিলে লাগানোর জন্য, অর্থাৎ টেবিল ক্ল্যাম্প যেটাকে বলা হয়। টেবিলের মধ্যে এটি আমাদের মাইক্রোফোন স্ট্যান্ডটিকে গ্রিপ দেবে। সো এটাকে আমরা রাখবো পাশে। এরপর আমরা পেয়ে যাচ্ছি মাইক্রোফোন হোল্ডার। এটি হচ্ছে আমাদের সাধারণত ডায়নামিক যেসব মাইকগুলো হয় সেই সব মাইকগুলি হোল্ড করার জন্য। আমাদের যে BM800 মাইক্রোফোনটি রয়েছে সেই মাইক্রোফোনটি হোল্ড করার জন্য এটি নয়। সো এটাকে আমরা পাশে রাখবো। এবার আমরা চলে যাব মেন জিনিসটির উপরে। সো এটি হচ্ছে আমাদের মেন স্ট্যান্ডটি, যেটিকে আমরা বুম স্ট্যান্ড বলে থাকি বা সিজে স্ট্যান্ড। সো আমাদের মাইকটি রাখার পর এটিকে যে কোনো দিকে আমরা যে কোনো ডিরেকশানে আমরা ঘোরাতে পারবো, কোনো প্রবলেম হবে না। এছাড়াও আমরা আরেকটি প্রোডাক্ট আমাদেরকে যেটি বাই করতে হবে সেটি হচ্ছে একটি সাউন্ড কার্ড। এটি হচ্ছে USB to 3.5mm সাউন্ড কার্ড। সো এর যে USB পোর্টটি আছে সেই USB পোর্টটি আমাদের ল্যাপটপে USB ইনপুটের মধ্যে ঢুকে যাবে। আর এছাড়াও এখানে রয়েছে মাইক্রোফোনের জন্য ইনপুট, অর্থাৎ এই মাইক্রোফোনের যে লোগোটি আছে সেখানে আমাদের BM800 মাইক্রোফোনটি ইনপুট করব। আর এখানে যেটি হেডফোনের লোগো আছে সেই হেডফোনের লোগোটির জায়গায় আমরা হেডফোনটিকে ইনপুট করব। সো এভাবে আমরা ল্যাপটপের সাথে আমরা আমাদের মাইকটিকে আমরা কানেক্ট করতে পারবো। এছাড়াও আমাদের একটি USB to Type C একটি OTG কেবল লাগবে। সাউন্ড কার্ডটি আমরা স্মার্টফোনে কানেক্ট করার জন্য এই OTG কেবলটি আমরা লাগবে। সো এখন আমরা আমাদের BM800 মাইক্রোফোনটিকে আমরা আমাদের স্মার্টফোনের সাথে কানেক্ট করে নিয়েছি, আর সেটা সাউন্ড কার্ডের মাধ্যমে। সো সাউন্ড কার্ডের মাধ্যমে আপনারা চেক করতে পারেন যে সাউন্ডটি কীরকম আসছে। আর এর আগে আমি যেটা ইউজ করছিলাম সেটা হচ্ছে BYM1 বোয়ার তরফ থেকে যেটি এসেছিলো সেই মাইক্রোফোনটি। তো সেই মাইক্রোফোনটির মধ্যে এই মাইক্রোফোনটি সাউন্ডের কী সব পার্থক্য আছে সেটা আপনারা সহজেই চেক করতে পারবেন। সো এই ছিল আজকে ভিডিওটি ভালো থেকে অবশ্যই ভিডিওটি লাইক করে দেবে আর কমেন্টে বলবে ভিডিওটি কেমন হয়েছে। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, কেননা আমি এই ধরনের ভিডিও প্রায় নিয়ে আসি। তো তোমরা যদি আমাদের ফেসবুক পেজটিকে ফলো না করে থাকো তাহলে পেজটিকে অবশ্যই ফলো করে নেবে, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে রয়েছে। আর তোমরা চাইলে আমাকে ফেসবুক, ইনস্টাগ্রাম, টুইটারেও ফলো করে নিতে পারো, তার লিঙ্কও ডেসক্রিপশন বক্সে রয়েছে। আজকের মতো বাস এইটুকুনি, দেখা হচ্ছে পরে ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণের জন্য বাই।